রাস্তার ধারে একলা বসে কাঁদছিল এক বুড়ো। সাদা জামা তার সাদা পায়জামা, চুল সাদা থুতথুরু। থাকে থাকে আর ফুঁপিয়ে কাঁদে, সদা বিড়বির করে। পাড়ার হাবলা দেখতে পেয়ে তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে কাকা, কিসের দুঃখ আমায় খুলে বলো? কিভাবে তুমি এখানে এলে, কে তোমায় ফেলে গেল? হাবলার দুই হাতখানি ধরে বৃদ্ধ ফুঁপিয়ে বলে, সারা জীবনের চেষ্টা আমার সব বৃথা গেছে জলে। জীবনের যত সঞ্চয় ছিল আর যত ছিল ধন, চেষ্টা করেছি সব কিছু দিয়ে গড়তে ছেলের জীবন। সেই ছোট থেকে হাত ধরে যার চলতে শেখালাম, স্কুল থেকে কলেজ পাঠিয়ে মাস্টার বানালাম। হঠাৎ একদিন গাড়ির ধাক্কা কাড়ল বইয়ের প্রাণ, খোঁড়া হয়ে আমি কাজ হারালাম, শুধু বাঁচল প্রাণ। ছেলের দয়ায় বেঁচে আছি আজও, ছেলে বোঝা মনে করে। ব্রাত্য আমি তার জীবনে, পর আজ নিজ ঘরে। আজ তিন দিন জ্বর হয়েছে, গলা ব্যথা আর কাশ, ব্যথা সারা গায়ে, মনে আরও বেশি, টিকে আছে শুধু শ্বাস। কথা ছিল আজ ভোর ভোর উঠে যাব ডাক্তারখানা, ছেলে নিয়ে এলো বসালো এখানে এই বিশ্রামখানা। হাসপাতাল ওই সামনে দেখছো, আছে বড় ডাক্তার, কথা বলে এসে তোমায় দেখাবো, চিন্তা করো না আর। সেই যে ছেলে কোন দিকে গেল, ভোর গড়িয়ে বিকেল হলো, সারাদিনে কিছু পেটেও পড়েনি, খাবার কিংবা জল। বুঝলাম কাকা, হাবলা বললে, ফেলো না চোখের জল। আমি অনাথ, বাপ মা হারা, মন শুধু সম্বল, নাই টাকা করি, পাকা ঘর বাড়ি, নেই শিক্ষার বোঝা, গতর খাটিয়ে নুন ভাত খাই, চলি পদ ধরে সোজা। ভাগ করে খাবো তোমার সাথে যেটুকু পাবো হাতে, বেঁচে থাকবো দুজনে মিলে, মন খুশি হবে তাতে। তুমি থাকবে আমার কুঠিতে, জ্বালবো সাঁজের বাতি, জ্বলবে মনে ঘিয়ের প্রদীপ, কাটবে সুখের রাতি। বাপ হারা ছেলে বাপকে পাবে, ছেলে হারা পাবে ছেলে, ওষুধে ডাক্তারে তুমি ভালো হবে, পণ নিল এই ছেলে।